বর্তমান এবং আগামীতে আমার নবী বলছেন আমি সবকিছু পরিষ্কার করে দিয়ে গেলাম, কোন জাতির আর কারো কাছে ব্যাখ্যা চাওয়ার প্রয়োজন নাই। খালি ১৫০০ বছরের ইসলাম আজকে এই মৌলবীরা এসে নষ্ট করে দিচ্ছে। কেউ লাল রুমাল পরে আসতেছে আর বলতেছে কয় ২০ টাকা নাই, আছে কত ৮ টাকা। এই মৌলবীরা নকল মৌলবী, এরা আসল না, এরা আসল না। ১৫০০ বছরের এস্টাবলিশ ইসলামকে তারা আজকে কলঙ্কিত করছে, আমাদের আমলগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এতদিন ইসলাম বুঝে নাই ১৫০০ বছর ধরে, আর এখন নাকি আমাদের নামাজই হয় নাই। কিছু আছে এমন জ্ঞানের দিক থেকে দৈনতা, বিশাল বক্তৃতা দিতে পারে, শেষ পর্যন্ত বলে যায় যে আমি জীবনের ৬৩টা বছর আমি ভুল পথে ছিলাম। এটা কখনো দলিল নয়, এটা কখনো দলিল নয়। কোন ব্যক্তির এমন বক্তব্য আমাদের জন্য ইসলামের দলিল হতে পারে না। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন ডাক্তার তাকে পরীক্ষা করলেন। ডাক্তার পরীক্ষা করে দেখলেন যে ইমাম বুখারী ৪০ বছর পর্যন্ত উনি কোনো সালুন খান নাই। কি খান নাই? সালুন। সালুন মানে তরকারি খান নাই। আমরা যে নিয়মিত যে তরকারি খাই, গোশত খাই, মাছ খাই, এগুলো কোনোটাই তিনি খান নাই। কত বছর? আবার জোরে বলেন, কে খান নাই? ইমাম বুখারী আলাইহির রাহমা ৪০ বছর পর্যন্ত শুধু শুকনা রুটি চিবাই খেয়েছে। শুকনা রুটি চিবিয়ে খেলে মানুষের মেধা শক্তি বৃদ্ধি হয়, জেহেন শক্তি বাড়ে। ইমাম বুখারী ঠিক তাই পালন করেছেন। ডাক্তাররা এটাকে নানাভাবে ডায়াগনস্টিক সেন্টারে এগুলোকে পরীক্ষা নিরীক্ষা করে তারা দেখলেন যে উনি বহুদিন যাবত, এটারও মেয়াদ তারা বের করে ফেলেন। আগের ডাক্তাররা তো হাজেক ছিলেন, অত্যন্ত চৌকুশ ছিলেন ডাক্তাররা। আগের কবিরাজ হাতের নাভিতে, মানে হাতের নাড়িতে হাত দিতে হতো না, দূর থেকে বলতো যে লোকটার জন্ডিস হইছে, না হলে এটার এই লিভার সিরোসিস রোগে সে আক্রান্ত হয়েছে, দেখে বলতো। ভারতের একজন ডাক্তার এসেছিলেন যিনি হলেন বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্র রায় তিনি শিক্ষামন্ত্রী হয়েছিলেন, কিন্তু ভালো ডাক্তার। উনি হাসপাতালে কোনো রুগী দেখতেন না, উনি বারান্দা দিয়ে হাঁটলেই বলে দিতে পারতেন যে এই রুমের মধ্যে কোন রোগে কোন রোগী সেখানে আছে। আল্লাহ তাআলা মানুষকে সে মেধা দিয়েছেন, আন্দাজ করার মতো কি দিয়েছেন? ক্ষমতা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী ভাইরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বাঁচানোর জন্য স্বাভাবিক যে খাবারগুলো প্রয়োজন ছিল সবগুলো বন্ধ করে দিয়েছে মক্কার কাফিররা। হিশাম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক সাহাবায়ে কিরামকে দেখে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদা শুরু করলেন যে এই করুণ অবস্থা। নবীজি বললেন আমাদের তো খাবার পানি বন্ধ করে দিয়েছে, খাবারও নাই, পানিও নাই। মশক, পানির টানার যে মশক, সেই মশক এর চামড়া ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খেয়ে আমরা বেঁচে আছি। হিশাম তিনি আমার নবীকে বললেন আপনার বিরুদ্ধে কাবা ঘরের ভেতরে একটা রায়, একটা ঘোষিত রায়, একটা রেজুলেশন তারা পাশ করেছে যেখানে আপনাকে ৩ বছর তারা যেতে দিবে না, এখান থেকে বের হতে দিবে না, সবকিছু বন্ধ করে দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হিশাম তুমি যাইয়া চ্যালেঞ্জ করো, ওই পাথরের নিচে তারা যে চাপা দিয়ে রেখেছে রেজুলেশন, ওটার মধ্যে একটা শব্দও নাই, মিথ্যা। হিশাম বলছে যদি ঘটনা তাই হয় তাহলে আমি আপনাকে এখন বের করে নিয়ে যাব। হিশাম দৌড়িয়ে চলে গেল। হিশাম জানে পৃথিবীর মধ্যে এমন একজন মহান নবী যিনি যা বলেন সত্য হয়। আস-সাদিকুল মাসদুক আবু জাহালের হাতে বড়ই ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহাল বলেছে মুহাম্মদ তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো তো ভাতিজা আমার হাতের মুষ্টির ভিতরে কি আছে। আমার নবীজি 1 সেকেন্ডও চিন্তা করেন নাই, আমার নবী বলে ফেললেন চাচা আপনার হাতের ভিতরে পাথর। আবু জাহাল বলে উঠলো এবার ধরা খেয়েছো মুহাম্মদ, তুমি এখন ধরা খেয়েছো, তোমার সবকিছু আজকে ম্লান হয়ে যাবে, তোমাকে আর কেউ কোনোদিন শ্রদ্ধা করবে না, আমি গোটা জাতির কাছে ফাঁস করে দেব। তুমি আমার হাতের মুষ্টির ভিতরে কি আছে তা তুমি বলতে পারো নাই, কাজে তুমি অনুসরণীয় নও।
নবীজি বলছেন, চাচা সাহস থাকলে বাইর করেন, হাত মুষ্টি খুলেন, মুষ্টি খুলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদিকুল মাসদুক, আল্লাহ বলেছেন তিনি মহাসত্যবাদী। নবী কখনো মিথ্যা বলেন নাই। যদিও নবী ইব্রাহিম সম্পর্কে হাদিসের মধ্যে এসছে, সাদারা মিন ইব্রাহিম সালাসু কাযুবাত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ইব্রাহিম নবীর থেকে 3টা মিথ্যা বের হয়েছে। নবীজি বলছেন ইব্রাহিম নবী কয়টা মিথ্যা বলছেন? 3টা। সাদারা মিন ইব্রাহিম সালাসু কাযুবাত, ইব্রাহিম থেকে 3টা মিথ্যা প্রকাশিত হয়েছে। সালাসু কাযুবাত, এই যে কাযুবাত যেটা মিথ্যা, এই মিথ্যা 3টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন এ কারণে যাতে কোনো নবীর উপরে কেউ কোনোদিন ক্লেম তৈরি করতে না পারে। ইসলাম হচ্ছে সর্বকালের কালজয়ী একটা ধর্ম। এটার গায়ে যেন কেউ আঙ্গুল বসাতে না পারে, এটার উপরে যেন কেউ লাল কালি বসাতে না পারে। হাত উঁচু করে বলে সুবহানাল্লাহ। কাজী যা কিছু আছে ইতু পড়বে, বর্তমান এবং আগামীতে। আমার নবী বলছেন আমি সবকিছু পরিষ্কার করে দিয়ে গেলাম, কোনো জাতির আর কারো কাছে ব্যাখ্যা চাওয়ার প্রয়োজন নাই। খালি ১৫০০ বছরের ইসলাম আজকে এই মৌলবীরা এসে নষ্ট করে দিচ্ছে। কেউ লাল রুমাল পরে আসতেছে আর বলতেছে কয় ২০ টাকাত নাই, আছে কত? ৮ টাকা। এই মৌলবীরা নকল মৌলবী, এরা আসল না, এরা আসল না। ১৫০০ বছরের এস্টাবলিশ ইসলামকে তারা আজকে কলঙ্কিত করছে, আমাদের আমলগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এতদিন ইসলাম বুঝে নাই ১৫০০ বছর ধরে, আর এখন নাকি আমাদের নামাজই হয় নাই। কিছু আছে এমন জ্ঞানের দিক থেকে দৈনতা, বিশাল বক্তৃতা দিতে পারে, শেষ পর্যন্ত বলে যায় যে আমি জীবনের ৬৩টা বছর আমি ভুল পথে ছিলাম। এটা কখনো দলিল নয়, এটা কখনো দলিল নয়। কোন ব্যক্তির এমন বক্তব্য আমাদের জন্য ইসলামের দলিল হতে পারে না। বক্তা নিজেই তার ভুলের উপরে বক্তব্য দিতে পারেন, কিন্তু এটা সবার জন্য কোনোদিন পালনীয় হতে পারে না। আমি কি বোঝাতে পারছি? ইসলাম হচ্ছে পরিষ্কার। আমার নবী বলছেন আমার শিক্ষক হলেন আল্লাহ। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দীবি। আমি উত্তম জ্ঞান শিখেছি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা পৃথিবীর কোন অক্সফোর্ড, মানচেস্টার, আমার জন্য কোন হার্ভার্ড ইউনিভার্সিটি, কোন ক্যামব্রিজ ইউনিভার্সিটি আল্লাহ আমার জন্য রাখেন নাই। অতএব আমি রাসূলকে আল্লাহ যে জ্ঞান দিয়েছেন এটা ক্যামব্রিজেও নাই,